হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমি ঋতু হাসির খেয়া চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা সুস্বাদু মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কচু চিংড়ি দিয়ে একটা মজাদার দারুণ টেস্টি রেসিপি। বেশি কিছু লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই এই রান্নাটা করা যায়। ঘরোয়া জিনিস দিয়ে আপনারা ট্রাই করবেন, দারুণ লাগে, দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। চিংড়ি মাছ, গাঠি কচু, লঙ্কা গুঁড়ো, নুন, কাশ্মীরি পাউডার, ব্ল্যাক পেপার, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা, আলু আর পোস্ত বাটা, সর্ষে। আজকে রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। কড়াইতে তেল গরম করতে বসালাম। এরপর আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলে রান্নাটা ভালো হয় আর কি, তো লাল লাল করে ভেজে নেবেন আপনারা। মাছটা ভালো করে ভেজে নিলাম। এবার আমি এটাকে তুলে নেব। কচুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আপনারা একটু হালকা করে সেদ্ধ করে নেবেন। আমি কচুটা এবার ভেজে নেব। আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আলু আর কচুটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা নুন, অল্প হলুদ গুঁড়ো। এবার কচুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি চিনি, এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে এবার ভেজে নিতে হবে। আমরা তেল একটু কম খাই, আপনারা চাইলে বেশি তেল দিতেই পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি, কচু, আলু দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে এগুলো মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এখনই কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগে এটা খেতে, এই রেসিপিটা। কচু দিয়ে এই চিংড়ি রেসিপিটা দারুণ লাগে খেতে, আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষালে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এরপর আমি পোস্ত বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা পোস্ত বাটা দেওয়ার পর বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে রান্নাটা ভালো হবে না। পোস্ত আর সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি 2 মিনিট ভালো করে নেড়ে নেবো। এরপর আমি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার রান্না ডান, দেখতেই পাচ্ছেন আপনারা, কালারটা দারুণ হয়েছে, দারুণ স্মেল বেরিয়েছে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আজকের এই মজাদার চিংড়ি কচুর রেসিপি আমার ডান। এবার এটাকে আমি সার্ভ করব। আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে ট্রাই করুন, আপনাদের ডেফিনেটলি খুবই ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।